আই এম প্রিটি শিওর যে এখানে কোনো একটা কাহিনী হয়েছে, কারণ এরকম একটা সাইলেন্ট এলাকাতে এরকম পুলিশের সব কিছু নিয়ে রেডি হয়ে আছে। সো আমি আসলে বুঝতে পারতেছি না কী হয়েছে। সো আমার জানার খুব আগ্রহ। আমি দেখবো, মানে নামবো, এটা নামার পরে কথা বলবো, দেখি আসলে কী হয়েছে এখানে। সো আই এম ভেরি কনফিউজ যে আজকে কী নেওয়া যায়, মিষ্টি নিবো নাকি কেকের দিকে যাব। সো কেকের ডেকোরেশনগুলো দেখে মনে হইতেছে কেক নেই। সো আমি আসলে বুঝতেই পারতেছি না যে তাকের জন্য কী নেওয়া যায় আজকে। আর এখানে মিষ্টিও দেখতে পাচ্তেছেন যে অনেক রকমের মিষ্টি আছে। সো একটু কনফিউজিং, দেখি যেটা ভালো লাগে সেটাই নেব। হ্যালো পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বাই দ্য ওয়ে, রেদওয়ান কিন্তু আছি আপনার সাথে, আর আপনারা দেখছেন এক্সপ্লোর উইথ রেদওয়ান। আজকে আমরা সব কিছু গুছায় টুছায় বেশ সকাল সকাল বের হয়েছি, কারণ আমরা এখন যাব হচ্ছে ধানমন্ডিতে। ওইখানে কয়েকদিন থাকবো, যার কারণে ব্যাগ ট্যাগ নিয়ে বের হয়েছি। সো বের যেহেতু হয়ে গেছি, সো ঢাকা শহর কী হালচাল চলতেছে শেয়ার করবো আপনাদের সাথে, জানাবো আজকের আপডেট। সো চলেন ভিডিও শুরু করা যাক, লেটস গো। খুব সুন্দর একটা সকালে বের হয়েছি আজকে, আর যেহেতু ছুটির দিন অবশ্যই হয়তো জ্যামের প্যারা খাবো না তেমন একটা, তবে ঢাকা শহরের ভিতরে কি হালচাল চলতেছে সেটা তো অবভিয়াসলি আমরা দেখবো, শেয়ার করবো আপনাদের সাথে যে কেমন কি জ্যাম ট্যাম পড়ছে। বাট আমার যেটা মনে হইতেছে যেহেতু ছুটির দিন, সো ওরকম কিছুই সমস্যা হবে না। আর যেহেতু সকাল সকাল বের হয়েছি, কারণ ছুটির দিনগুলোতে যদি দুপুরের পরে বের হই সেক্ষেত্রে কিছু জ্যামের সম্ভাবনা থাকে, কিন্তু সকাল সকাল কিন্তু ওরকম কোনো সমস্যা হয় না, যার কারণেই সকালে বের হওয়া। ছুটির দিনগুলোতে একটু অ্যাভয়েড করি বিকেল টাইম বা একটু মানে আপনার শেষ বেলায় বের না হইতে, কারণ তখন দেখা যায় মানুষের যেই ঘোরাফেরার একটা ব্যাপার থাকে ছুটির দিনে সেটা তারা করে থাকে, যার কারণে আমি সবসময় চেষ্টা করি ওই সময়গুলোকে অ্যাভয়েড করার জন্য। এখন আমরা আছি রামপুরাতে, আর যেহেতু ধানমন্ডি যাব অবভিয়াসলি হাতির ঝিল দিয়ে বের হব। আর হাতির ঝিল দিয়ে বের হইলে যেই সুবিধাটা হয় সেটা হচ্ছে বড় একটা রাস্তা কিন্তু এখানে আমরা স্পেন্ড করে ফেলি, যেটাতে কোনো রকম জ্যাম থাকে না। একদম যদি ওরকম ম্যাসিভ কোনো সমস্যা না হয়, মানে অনেক বেশি চাপ না থাকে, সেক্ষেত্রে হাতির ঝিলে খুব একটা জ্যাম কোনো দিনও দেখা যায় না। তবে আমি তো এখান দিয়ে মাঝে মাঝেই মানে যাতায়াত করি, সো ওরকম প্রবলেম খুব বেশি এটা ফেস করি না। তবে রাতের বেলায় বা সন্ধ্যার পরে যখন ওই দিক থেকে এই দিকে আসি তখন কিছুটা জ্যাম মাঝে মাঝে হয়তো ফেস করি, বাট মর্নিং টাইমে যাওয়ার সময় খুব একটা জ্যাম ওরকম দেখা যায় না। সো হাতির ঝিল হওয়াতে বেশ সুবিধা হয়েছে যে অনেক বড় একটা রাস্তা, যারা এদিক দিয়ে যায় মানে বাড্ডা থেকে যারা মোটামুটি কারওয়ান বাজারের ওদিকে যাইতে চায় তাদের কিন্তু অনেক বড় একটা রাস্তা, খুব সহজেই তারা যাইতে পারে। তারপরে হয়তো ওই পাশটায় যাওয়ার পরেই প্রবলেম হইতে পারে, কিন্তু ওই পাশে যাওয়ার আগ পর্যন্ত এখানে বেশ স্বস্তিতেই যাওয়া যায়। আর এখানে আরেকটা বড় সুবিধা হচ্ছে যারা মানে ইয়াতে আপনার ওই জেটিগুলো যেগুলো আছে, মানে ট্রলার যেগুলো আছে, বোট, ওইগুলাতে যারা যায় তারা আরও বেশি স্মুথলি যাইতে পারে, কারণ একদম বাড্ডা থেকে কারওয়ান বাজারের ওই পর্যন্ত কিন্তু খুব ইজিলি, মানে 20 টাকায় 20 মিনিটের মতো প্রায় লাগে, 20-25 মিনিটের মতো লাগে। খুব স্মুথ একটা জার্নি তারা সকালে করতে পারে একদম পানির উপর দিয়ে। সো এইটা বেস্ট লাগছে। আর এই জার্নিটা হওয়ার কারণে যারা অফিসগামী, মানে সকালে যারা বের হয় বা অফিস থেকে যারা ফিরে আসে বা যে কোনো কাজের ক্ষেত্রেই যারা ধানমন্ডির ভেতরে ঢুকে, তারা কিন্তু খুব স্বস্তিতে অনেক বড় একটা রাস্তা কিন্তু তারা খুব ইজিলি মানে পাস করে ফেলতে পারে। সো এই হাতির ঝিল হওয়ার কারণে মানুষের আগে যেই ভোগান্তিটা ছিল সেটা অনেকটাই কমে গেছে। আগেই বলছিলাম আজকে যেহেতু ছুটির দিন, সো জ্যামের পরিমাণ অনেক কম থাকবে। আর দেখতেই পাচ্তেছেন যে এই সমস্ত জায়গাতেও কোনো জ্যাম নাই, যেখানে সবসময় প্রতিনিয়ত আমি জ্যামে পড়ি, মানে উইকডেগুলোতে। সো বেশ ভালোই লাগতেছে। আর একটা ব্যাপার, আজকের ওয়েদার নিয়ে যদি কথা বলি, একদম চকচকে একটা ওয়েদার, যেটা আমি অনেক বেশি মানে আমি প্রেফার করি এইসব ওয়েদারে বের হইতে। কারণ এইসব ওয়েদারে বের হলে যেটা হয়, আমি যখন ভিডিও শ্যুট করি তখন ভিডিওগুলো অনেক বেশি ক্লিয়ার থাকে, অনেক বেশি ক্রিস্পি থাকে। আর যেহেতু আমি 4K 60 FPS ভিডিও করি, সো আমার লাইটের খুব দরকার হয়, কারণ FPS যত বাড়ানো হয় লাইটের পরিমাণটা তত বেশি ভালো না থাকলে ভিডিওগুলো আসলে অত সুন্দর হয় না। সো এত কষ্ট করে এত বড় ভিডিও করতেছি, 4K 60 থেকে মানে আপনার ভিডিও করতেছি, সো ওয়েদারের কারণে যদি ভিডিওটা খারাপ হয় তাহলে আসলেই খারাপ লাগে রেন্ডার করার পরে। সো
আমার এইসব ওয়েদার আমি খুব প্রেফার করি, আর এইসব ওয়েদারই আমি বেশি বের হই। রাতের ভিডিও তো আমি করি মাঝে মাঝে, কিন্তু সেটা খুব কম। বাট আমি চেষ্টা করি সবসময় ডে লাইটে ভিডিও করার জন্য, কারণ গোপ্রো হচ্ছে আপনার ডে লাইটে খুব ভালো ফোকাস করতে পারে, খুব ভালো রেজুলেশনে ভিডিও করতে পারে। কিন্তু লাইট একটু যদি কমে যায় বা রোদটা না থাকে তাহলে আসলে একটু ঝামেলা হয়ে যায়। সো বেশ ভালো একটা ওয়েদার, আজকে এনজয় করতেছি। আর যেহেতু ফাঁকা, সো আবার বলতেছি যে এটার কারণে আমার মানে অনেক বেশি ভালো লাগতেছে। আর একটা সাজেশন আপনাদের থেকে একটু নেওয়ার ছিল, সেটা হচ্ছে আমি যে অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করি এটা আপনাদের কাছে কেমন লাগে প্লিজ একটু জানাবেন। কারণ আমি যেইভাবে ভিডিও করি, যারা ভ্লগিং করে, বিশেষ করে মোটো ব্লগ করে, তারা খুব রেয়ার এইভাবে ভিডিও করা। সবাই হচ্ছে হেলমেটে মাউন্ট করে, যার কারণে তারা হয়তো বেশ এদিক সেদিক তাকায়, বা যেই মুভমেন্টগুলো তারা করে সেগুলো ওইভাবে ক্যাপচার হয়। বাট আমি যেটা করি সেটা হচ্ছে আমার বাইকের সামনে আমি স্টিল এটাকে মাউন্ট করি, গোপ্রোটাকে, তারপর আমি ভিডিও করি। সো এক্ষেত্রে একটা সুবিধা যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে আমি আসলে ঢাকার সৌন্দর্যটাকে ভিডিওতে ক্যাপচার করতে চাইতেছি। সো এখানে এদিক সেদিক নড়াচড়া, তাহলে আসলে ভিডিওর আমি যেই একটা ফ্লোতে যাচ্ছি সেটা নষ্ট হয়ে যায় আমার কাছে যেটা মনে হয়। অবভিয়াসলি ওইটাও একটা ভালো দিক হইতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে এইভাবে যদি আমি ভিডিও করি সেক্ষেত্রে আমি যেটা চাইতেছি, ঢাকার শহরটা দেখাতে চাইতেছি, আমি সেটার দিকে বেশি অ্যাটেনশন দিতে পারি। যেহেতু আমার ভিডিওটা খুব বেশি একটা নড়াচড়া করতেছে না, ভালো স্টেবল আছে, এবং আমি যেই দিক যাচ্ছি শুধু ওইটাই ফোকাস করতেছে। সো এই লজিকের থেকেই হচ্ছে আমি এটার জন্য আমার বাইক ফোটা করা লাগছে। সো এতটুকু মানে এইটুকু কনসিডার আমি করছি, বাইক ফোটা করে তারপরে ওখানে স্ক্রু ফিক্সড করছি যেন গোপ্রোটা ঠিকমতো মাউন্ট করতে পারি। সো বুঝতেই পারতেছেন যে এটার পিছনে স্যাক্রিফাইস আছে। সো আমি চাইলেই এটা বাইকে মাউন্ট করতে পারতাম, কিন্তু আমি আসলে একটু ডিফারেন্ট কিছু করতে চাই, যেটা সবাই করে সেটা না। সবাই যেহেতু মানে হেলমেটে মাউন্ট করে, আমি চাই যে এটা ফিক্সড থাক। যেহেতু আমি ফ্রন্টেও নিতে পারতেছি, যে আমার ফ্রন্টের যে ভিউটা সেটাও কিন্তু আমি এই মাউন্টের মাধ্যমে আপনি ভিডিও করতে পারতেছি। যেহেতু আমি জাস্ট গোপ্রোটাকে একটু রোটেট করে দিলেই কিন্তু আমার দিকে চলে আসে, সেটাও ফিক্সড থাকে যে আমি কিভাবে কি মুভমেন্টে বাইক ড্রাইভ করতেছি, আমার এক্সপ্রেশন কেমন, বাট আমার ওয়েদার বা আমার পেছনের ওয়েদারটা কেমন, বা আমার মাথার উপরে কেমন, যে সব কিছু কিন্তু ভিডিও হচ্ছে। আবার যখন আমি চাইতেছি না একটা সামনে ভিডিও করি, দেন তখন কিন্তু আমি জাস্ট রোটেটটা চেঞ্জ করে দিলে কিন্তু আমি সামনে চলে যেতেছি। সো এই ব্যাপারগুলো আমার কাছে বেশ ভালো লাগে, যার কারণে এইভাবে ভিডিও করা। সো যদি এইভাবে আপনাদের কাছে খারাপ লাগে, যেহেতু আপনাদের জন্য আমি ভিডিও করি, সো আমার ভালো লাগাটা এখানে বেশি একটা দাম নাই। সো যদি এরকম কোনো সাজেশন থাকে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন, আমি সেটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার এই সময়ের কয়েকটা ভিডিওতে আমি কিছু আপডেট দিতেছি, সেটা হইতেছে আমি কিছু অডিয়েন্স হারাই ফেলছি। সো আমি চাই তারা আবার আমার ভিডিও দেখা স্টার্ট করুক। সেটা হচ্ছে আমি আগে দিয়েই চ্যানেলে ভিডিও আপলোড করতাম, ওই চ্যানেল থেকে আমি একটু সরে আসছি। ওইখানে অ্যারাউন্ড 40,000-এর মতো সাবস্ক্রাইবার আছে, বাট আমি সরে আসছি এই কারণে যে আমি যেই মানে এখন যে মোটো ভ্লগগুলো করতেছি বা ভ্লগিং করতেছি, আমি চাইতেছি এই ভ্লগিংগুলো একটা সেপারেট চ্যানেলে থাকুক, যেখানে শুধু এই কন্টেন্টটাই আপলোড হবে। সো আমি চাই, আর মানে ওইটাতে প্রবলেম ছিল যে ওইখানে কিছু মানে বিভিন্ন টপিকের ভিডিও আপলোড করতাম, যার কারণে মানুষ হচ্ছে বিরক্ত হইতো কেউ, যে আমি তো এই ভিডিওর জন্য এখানে সাবস্ক্রাইব করি নাই, তাহলে কেন এই ভিডিও আমার সামনে আসতেছে, দেন তারা হয়তো অনেকেই চলে যাইতো। সো আমি চাই না কোনো অডিয়েন্স আমার থেকে হারায় যাক, যার কারণে হচ্ছে আমি সেপারেট একটা চ্যানেল খুলছি, এক্সপ্লোর উইথ রেদওয়ান। এই চ্যানেলে কিন্তু আমি এখন থেকে ভিডিও প্রতিনিয়ত আপলোড করতেছি, সপ্তাহে মিনিমাম 3টা ভিডিও আমি আপলোড করতেছি। সো যারা এখন এটাকে সাবস্ক্রাইব করে নেয় অবভিয়াসলি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর একদম নতুন চ্যানেল, সো আশা করি এইটাও গ্রো করবে আগের চ্যানেলগুলোর মতো। অবশ্যই সাথে থাকবেন, কারণ আমি চেষ্টা করতেছি সবসময় ভিডিও আপলোড করার জন্য। মানে এত ব্যস্ত থাকি, তারপরও যারা ভিডিও এডিট করে তারা জানে আসলে এটার জন্য কী পরিমাণ শ্রম দিতে হয়, কী পরিমাণ সময় দিতে হয়। একটা ভিডিও শ্যুট করে সেটাকে এডিট করা, রেন্ডার করা, তারপর সেটাকে আপলোড করা, থাম্বনেইল ডিজাইন করা, মানে হয়তো 10 মিনিটে দেখে ফেলা যায় ভিডিওটা, বাট এটার পিছনে যে কী পরিমাণ শ্রম থাকে সেটা আসলে যারা ভিডিও ক্রিয়েট করে শুধু তারাই বলতে পারবে। এখন আছি জিগাতলাতে, বাট এইখানে এরকম সিচুয়েশন কেন হয়েছে বুঝতেছি না। একদম পুলিশ সব কিছু নিয়ে রেডি হয়ে আসছে, মনে হয় যে কোনো ঝামেলা হয়েছে। অবভিয়াসলি কিছু না কিছু তো হয়েছেই, কারণ এখান দিয়ে তো সবসময় যাতায়াত করি, বাট এরকম কোনো সিচুয়েশন খুব একটা মানে চোখে পড়ে না। মানে একদম সাজোয়া কামান যেটাকে বলে, যে গরম পানি দেয়, তারপর হচ্ছে প্রিজন ভ্যান, যে কাউকে ধরেই হচ্ছে ভ্যানের ভিতর নিয়ে কোর্টে নিয়ে যাবে। সো এরকম একটা সিচুয়েশন এখানে হয়েছে। সো আমার খুব জানার ইচ্ছা যে কী হয়েছে এখানে। সো আমি একটু নামতেছি, আমি একটু কথা বলবো, তারপরে দেখি কি হয়েছে। সো ওনাদের সাথে কথা বললাম, যেটা উনি বলতেছে যে ওরকম কিছু হয় নাই, হওয়ার একটা সম্ভাবনা ছিল, যার কারণে তারা প্রিপারেশন নিয়ে নিছে। বাট এলাকা একদম শান্ত, কোনো সমস্যা নেই, ঠিকঠাক মতোই যাওয়া যাবে। সো আলহামদুলিল্লাহ।
আমি প্রথম ভয় পেয়েছিলাম যে এরকম তো আসলে যেটা সবসময় চোখে পড়ে না, এটা হচ্ছে কোথায় চোখে পড়ে যে বাইতুল মোকাররমের সামনে ওই দিকটাতে গুলিস্তানের ওই পাশে যে মাঝে মাঝে ঝামেলা হয়। সো তখন দেখা যায় যে এরকম একদম ভ্যান ট্যান সব কিছু নিয়ে ওখানে একদম সবাই রেডি থাকে, যে কোনো সময় একটা খারাপ কিছু হইলে ওটাকে প্রোটেক্ট করবে। বাট এখানে যেহেতু একটা ভদ্রপল্লী, ভদ্র মানুষগুলো এদিকে থাকে ধানমন্ডি এরিয়ার ভিতরে, সো খুব একটা ওরকম ঝামেলা হয় না। বাট যদি কোনো ওরকম নেগেটিভ কোনো অকারেন্স হওয়ার পসিবিলিটি থাকে, সেই ক্ষেত্রে তারা হয়তো একটা প্রি অ্যাকশন নেওয়ার জন্য রেডি থাকে। এটাই স্বাভাবিক, পুলিশের কাজ হচ্ছে এটা, কোনো কিছু খারাপ কিছু হইলে সেটাকে ঠান্ডা করা। যাই হোক, এখন জিগাতলার ভিতর দিয়ে যাইতেছি, আগাইতেছি, আর বেশি দূর নাই, সামনে গেলেই হয়তো নেমে যাব, মানে এই বাসার কাছে চলে আসবো। সো যাই, সেই সামনে কী অবস্থা। আজকের জার্নিটা আমার কাছে এতটা স্মুথ লাগলো আমি বুঝাইতে পারবো না। অন্য ছুটির দিনেও তো আমি বের হই, কিন্তু এতটা জ্যাম কম থাকবে বা এতটা স্মুথ থাকবে রাস্তাঘাট সব কিছু, সব মিলে একদম পারফেক্ট একটা জার্নি ছিল আজকে। তো ঢাকা শহর যদি এরকম থাকে তাহলে তো কোনো কথাই নাই। মানে এখানে যেই বসবাস করার যেই কষ্ট, যেই জ্যামের যেই সমস্যা, এটা যদি এরকম থাকতো আসলে হয়তো কোনো একদিন এমন হবে, আস্তে আস্তে যেভাবে উন্নত হইতেছে। সো ওই দিনের অপেক্ষায় আমরা সবাই, ইনশাল্লাহ এমন কিছু একটা হবে। যাই হোক, একটু বাসার পিচ্চির জন্য খাবার দাবার কিছু একটা নিতে হবে। সো কনফিউজিং লাগতেছে যে কী নিব, মিষ্টি নিব নাকি কেকের দিকে যাব। এখানে সুন্দর সুন্দর কেক দেখতেছি, ভালোই ডেকোরেশন করা একদম। সো থিঙ্ক করতেছি দেখি কী নেওয়া যায়। সো যাই হোক, এতক্ষণ তারা সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবভিয়াসলি পেজটাকে ফলো করবেন। আর এতটুকুই বলার ছিল আজকে, ভিডিও লং করতেছি না, এখান থেকে বাসায় চলে যাব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।